ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমরা অরেঞ্জ পাউন্ড কেক বানানো শিখবো। সো আমাদের একটা ডিম লাগবে, আমি একটা ডিম দিয়েই করব। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আর এখানে 1/2 কাপ অল পারপাস ফ্লাওয়ার আছে, 1/2 কাপ পাউডার সুগার আছে, এখানে 1 টিস্পুন বেকিং পাউডার আছে, 1/2 টিস্পুন বেকিং সোডা আছে, একটা অরেঞ্জ জুস আছে আর একটা অরেঞ্জ জেস্ট আছে, আর 1/4 কাপ নিয়ে নিয়েছি তেল। সো আমরা নেক্সট প্রসেসে যাওয়ার আগে আমাদের চুলাটা একটু প্রিহিট করার জন্য বসিয়ে দিচ্ছি। এখানে একটা ডিম নিয়ে এখানে আমি অল্প অল্প করে চিনিটা দিয়ে দিব, দিয়ে আমি বিট করে নিচ্ছি। যখন এরকম ফমি ফমি ভাব চলে আসবে তো এর মধ্যে আমরা আমাদের অরেঞ্জ জুস, অয়েল আর অরেঞ্জ জেস্টটা দিয়ে দিব। দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প 2 বারে ময়দাটা দিয়ে দিব, দিয়ে মিশিয়ে নিব। এখন এটা আমরা একটু ট্যাপ করে নেব, যাতে ভেতরে হাওয়াটা বেরিয়ে যেতে পারে। ভেতরে হাওয়াটা থাকলে কেকটা ভালোভাবে হবে না। সো এটা আমরা এখন চুলাতে দিয়ে দিচ্ছি। চুলাতে দিয়ে এখন আমরা 40 মিনিটসের জন্য ওয়েট করব। সো ফিরে আসছি 40 মিনিটস পর। সো 40 মিনিটস হয়ে গেছে, আমরা একটু খুলে দেখি যে কেকটা আমাদের কি অবস্থা। সো একটা কেক টেস্টার অথবা টুথপিকের সাহায্যে দেখি, ক্লিন বের হলে মানে হয়ে গেছে। সো আমরা এটা এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন কাগজটা তুলে নিচ্ছি, তারপর কেকটাকে আমরা ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। কেকটা কেমন হয়েছে দেখতে পাচ্ছেন, কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, ওই যে দেখুন। তো এইভাবে কেটে নিচ্ছি। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এটা একবার হলেও আপনারা বাসায় একটু ট্রাই করে দেখবেন। এই কেকটা খুবই টেস্টি। মানে আজকের মতো আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। নেক্সট টাইম আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আর কী কী দেখতে চান আপনারা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।